আরে এই তো এই বড় মাছটা আমি একাই খাবো, কাউকে দেবো না। হায় হায়, গলায় কাটা বেঁধেছে মনে হয়। এই কেকটা খেয়ে দেখি, মনে হয় কাজ হয়ে যাবে। না, এই কেকে তো কাজ হচ্ছে না। পানি খেয়ে দেখি তো কাজ হয় কিনা। পানি খেলাম, টক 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 টক। হ্যাঁ, পানিতেও কাজ হচ্ছে না। এবার তোমার দুষ্টু বোনকে না জানালে কোনোভাবেই আমি আর বাঁচতে পারবো না। পিঙ্কি মিষ্টি বোন আমার, আমাকে তাড়াতাড়ি বাঁচো, আমার গলায় কাটা আটকে গেছে। আরে বোন, তুমি কোনো চিন্তা করো না, আমি এই তো ম্যাজিক জুস খেয়ে নিয়েছি। এইবার অনেক ছোট হয়ে তোমার মুখে ঢুকে গেছি। এইবার এই কাটাটাকে আমার দেহ বেয়ে সরাতে হবে। এই যে কাটা সরিয়ে নিলাম, এবার তুমি আমাকে বের করে দাও। আরে বোন, তোমাকে অনেক ধন্যবাদ। এখন এই সুন্দর ছবিটির জন্য লাইক সাবস্ক্রাইব করো।